চট্টগ্রামে জলাবদ্ধতার সবশেষ খবর জানাতে এই মুহূর্তে নগরের বহদ্দারহাট এলাকায় আছেন সহকর্মী পার্থ প্রতিম বিশ্বাস। সরাসরি যাচ্ছে তার কাছে। জলাবদ্ধতার অভিশাপ থেকে কোনোভাবেই যেন মুক্তি মিলছে না চট্টগ্রামবাসীর। বছরের পর বছর পার হলেও কিন্তু আসলে চট্টগ্রামবাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। গত 2 দিন ধরে পুরো চট্টগ্রাম পানির নিচে তলিয়ে আছে। নগরীর যে নিচু এলাকাগুলো রয়েছে, বিশেষ করে নগরীর বহদ্দারহাট এলাকা, বাদুরতলা, চকবাজার, জিএসসির মোড় থেকে শুরু করে এবং নগরীর যেসব নিচু এলাকা রয়েছে সব জায়গায় আসলে বৃষ্টির পানি কিংবা জোয়ারের পানিতে পুরোপুরি বন্দর নগরী চট্টগ্রাম পানির নিচে তলিয়ে গেছে। সেক্ষেত্রে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষজন। আসলে যারা বিভিন্ন কাজের উদ্দেশ্যে বের হয়েছেন সকালে, তাদেরকে আমরা দেখেছি চরম বেকায়দায় পড়তে হয়েছে। যারা শিক্ষার্থীরা ঘর থেকে বের হয়েছেন তাদেরকে চরম বেকায়দায় পড়তে হয়েছে। তার কারণ হচ্ছে নগরীর কিছু দূর পরপর গিয়ে সব জায়গায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা আছি নগরীর বহদ্দারহাট এলাকায় এবং এই এলাকার পরেই মুরাদপুরে পানি আছে, চকবাজার এলাকায় পানি আছে, বাদুরতলা এলাকায় পানি আছে। তো সেক্ষেত্রে কোনোভাবেই আসলে গাড়ি করে কোথাও যে যাওয়ার চেষ্টা সেটিও কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এবং আমরা দেখছি পানি প্রবেশ করে বেশিরভাগ গাড়ি কিন্তু আসলে সড়কের উপর নষ্ট হয়ে যাওয়ার কারণে দীর্ঘ যানজটেরও সৃষ্টি হচ্ছে। আসলে বছরের পর বছর পার হচ্ছে কিন্তু চট্টগ্রামে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের আওতায় যে কাজ চলছে সে কাজের সুফল কিন্তু পাচ্ছে না চট্টগ্রামবাসী। এবং নগরবাসী অভিযোগ করে বলছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কিংবা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এদের মধ্যে সমন্বয় না থাকার কারণেই কিন্তু আসলে নানা ধরনের প্রকল্পের কাজ চললেও তার কোনো সুফল পাচ্ছে না। এবং চট্টগ্রামবাসী অভিযোগ করে যেটি বলেছে, বিশেষ করে চট্টগ্রামের যেসব বড় বড় খাল রয়েছে এবং নালাগুলো রয়েছে সেগুলো আগে একসময় দেখা যেত নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চালানো হতো, কিন্তু এখন চট্টগ্রামের যে খাল নালাগুলো রয়েছে সেগুলো একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি এমন অভিযোগ রয়েছে নগরবাসীর। খালগুলো নালা নর্দমায় ময়লা আবর্জনায় ভরপুর এবং আমরা দেখছি যে নগরীর যে 36টি খাল রয়েছে সেই খালগুলোতে জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ চলায় রিটেনিং ওয়াল দেওয়া হয়েছে, বাঁধ দেওয়া হয়েছে। সে কারণে পানি যে দ্রুত বের হয়ে যাবে সেই ব্যবস্থাটিকেও কিন্তু নেই। এছাড়া চট্টগ্রামের যে চাকতাই খাল রয়েছে সেই ছাড়া আরও বিভিন্ন জায়গায় যে সুইচ গেট দেওয়ার কথা ছিল সেই সুইচ গেটগুলো কিন্তু পুরোপুরি কাজ শুরু না হওয়ার কারণে চট্টগ্রামে আমরা দেখছি সামান্য বৃষ্টিতেই কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়। এবং আপনারা দেখছেন যে বড় বড় নালাগুলো রয়েছে যখন পুরোপুরি পানিতে ভরপুর হয়ে ওঠে, নালা কিংবা রাস্তা কোনোটাই কিন্তু আসলে বোঝা সম্ভব হয় না। যে কারণে আমরা দেখেছি বিভিন্ন সময় কিন্তু চট্টগ্রামে আসলে নালায় পড়ে প্রাণহানির ঘটনা ঘটেছে এই জলাবদ্ধতার সময়ে। তো সেক্ষেত্রে বলা যায় চট্টগ্রামবাসীর গত 2 দিন ধরে চরম দুর্ভোগে রয়েছে। আসলে কখন এই দুর্ভোগ থেকে মুক্তি মিলবে সেটি এখন নগরবাসীর সবচেয়ে বড় প্রশ্নের বিষয়। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত নগরীর বহদ্দারহাট এলাকা থেকে এখানকার সর্বশেষ খবর। জলাবদ্ধতার খবর জানছিলাম আমরা চট্টগ্রাম থেকে।